সর্দি কাশি গলা ব্যথায় ভুগছেন? দুর্বল শরীরকে চাঙ্গা করবে বেসন। ভাবছেন কিভাবে? জেনে নিন আয়ুর্বেদিক উপায়ে বেসনের পথ্য তৈরির নিয়ম। উৎসবের মরশুমে একের পর এক দুর্যোগ কাটিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথায় ভুগছেন অনেকেই। তার উপর আবার হালকা শীতের আমেজ। এতে অনেকেরই বুকে শ্লেষ্মা জমার সমস্যা শুরু হয়ে গিয়েছে। চিকিৎসকদের কাছে যাওয়ার আগে ঘরোয়া উপায়ে এই সমস্যা কমানোর ব্যবস্থা নিতে পারেন আপনিও। তার জন্য জেনে নিন একটি ঘরোয়া উপায়, যা আপনার সর্দি, কাশি, নাক থেকে জল গড়ানো অথবা শ্লেষ্মা জমার সমস্যার উপশমে অত্যন্ত কার্যকরী হয়ে উঠবে। বেসন দিয়ে তৈরি করুন এমন একটা সুস্বাদু আয়ুর্বেদিক পথ্য, যা সর্দি, কাশি, ঠান্ডা লাগার সমস্যা নিরাময়ে খুবই কার্যকরী। এটি আসলে উত্তর ভারতের একটা রেসিপি, যার নাম বেসান শিরা। কিন্তু কি কি উপকরণ লাগবে বেসনের এই শিরা বানাতে? বেসনের শিরা বানাতে লাগবে বেসন, সামান্য পরিমাণ ঘি, হলুদ গুঁড়ো, দুধ, গোলমরিচ গুঁড়ো এবং গুড়। প্রথমে একটি পাত্রে ৩-৪ চামচ ঘি গরম করে তাতে ভালোভাবে বেসন নেড়ে চেড়ে ভেজে নিন। বেসনের রং গাঢ় হলুদ হয়ে এলে এতে দুধ দিয়ে ফের নাড়তে থাকুন। মিনিট ৫ পর হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মেশাতে থাকুন। নামানোর আগে স্বাদ মতো গুড় দিয়ে ৫ থেকে ৭ মিনিট নেড়ে নিন। কুসুম কুসুম গরম থাকতে থাকতেই খেয়ে নিন বেসন শিরা। বেসন শিরা অনেকটাই হালুয়ার মতো খেতে। কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই আয়ুর্বেদিক পথ্য জেনে নিন। অসুস্থ এবং দুর্বল শরীরকে চাঙ্গা করে তুলতে সাহায্য করে বেসন। এছাড়াও বেসনে প্রচুর পরিমাণে অ্যান্টি-অক্সিডেন্ট থাকে, যা ঠান্ডা লাগা দূর করতে অত্যন্ত কার্যকর। অনেক সময় এতে হলুদ গুঁড়ো দেওয়া হয়, যা ঠান্ডা লাগা দূর করতে অত্যন্ত কার্যকরী। এছাড়া ঘিয়ে ধীরে ধীরে বেসন ভাজার কারণে এতে গুড় মেশানোর ফলে শরীরকে ভেতর থেকে উষ্ণ রাখে। সুতরাং ঋতু বদলানোর মরশুমে আয়ুর্বেদিক এই পথ্যটি সপ্তাহে অন্তত ২ থেকে ৩ দিন খাদ্য তালিকায় রাখুন। দেখবেন নিমেষে দূর হয়ে যাচ্ছে আপনার সর্দি কাশির মতো সমস্যা। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।